হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু মাই চ্যানেল রিম উইথ মি। আমার নাম নবনীতা। আমার চ্যানেলে তোমাদের সবাইকে আমি স্বাগত জানাই। তো আমি আজকে চলে এসেছি একটা চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে। এটা খুব রিকোয়েস্টেড একটা চ্যালেঞ্জিং ভিডিও। তো এটা হচ্ছে স্নিজিং চ্যালেঞ্জ ভিডিও। স্নিজিং চ্যালেঞ্জ ভিডিওটা আমি তোমাদের সাথে আজকে করেছি, জাস্ট তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো এটা খুবই একটা তো আর কথা না বাড়িয়ে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি জাস্ট। আর এখানে আমি দেখো হ্যান্ডকি নিয়ে নিয়েছি, যেটা আমার খুবই দরকার। আর নিয়েছি হচ্ছে এটা দিয়ে করব। তো এটা কটনটাকে আমি এরকম করে নিয়েছি। তো দেখা যাক আমার কতক্ষণে স্নিচিং আসে। তো চলো। একদিকে ভালো হাঁচি হওয়াতে আমাদের মাথাটাও হালকা হয়ে যায়, তার জন্য চ্যালেঞ্জ হিসেবে নিতে আমার খুব ভালোই লাগলো, এটা ইন্টারেস্টিং। আর যদি তোমাদের ভিডিওটা আমার ভালো লাগে তো অবশ্যই একটা কিন্তু লাইক করতে ভুলো না। আর যারা আমাকে সাবস্ক্রাইব এখনও করনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে অল করে দিও। আর আমি যখন এরপরে আমার নেক্সট ভিডিও দেবো তার নোটিফিকেশন তোমাদের কাছে চলে যাবে। তো তোমাদের ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করো। তো আজকের মতো বাই বাই। খুবই শর্ট ভিডিও একটা করলাম, তো আশা করি তোমাদের ভালো লাগবে। তো বাই বাই।